আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম হলো মোহাম্মদ রনি। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকলা পৌষটের পূর্ব পাশে। আর আমি একজন মূলত বকনা গরুর ব্যবসা করি। আমার কাছে বিভিন্ন জাতের গরুগুলো পাওয়া যায়, আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসি, দর্শকের মাঝে বিক্রি করে থাকি। তো আজকে আমি 3টা বর্ডার ক্রস মুন্ডি দেখাবো এবং চ্যালেঞ্জপ্রাপ্ত মুন্ডি দেখাবো আজকে দর্শকদের, যে এমন মুন্ডি কোথাও দেখছে কিনা বা এমন রেটের মুন্ডিগুলো কোথাও পাইছে কিনা, এগুলো দিয়ে আজকে আমি গরু 3টা দেখাবো দর্শকদের। রনি ভাই, চলুন আমরা বকনা 3টা দর্শকদের দেখাই। হ্যাঁ, দর্শকদের সুন্দর করে 3টা বকনা দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 1 নম্বর এই বকনার জাতমান বয়সটা বিস্তারিত। ভাই, এটা হলো হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বর্ডার ক্রস করা মুন্ডি বকনা ভাই। আমি আজকে যে 3টা মুন্ডি দেখাবো তার ভিতরে 1 নম্বর মুন্ডি হচ্ছে এইটা। এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস মাইনাস বয়স হবে আনুমানিক, কারণ আমার কেনার জিনিস প্লাস মাইনাস। এই যে মুন্ডির মাথাটুকু দেখেন, পিওর মুন্ডি। হ্যাঁ, পিওর এক বিদ্যা মাথা। আর এই যে মুন্ডির মাথাটা আগে দেখান, জিনিসটা একবারে বেল মাথা বলা হয় যাকে, ঠিক আছে। ছোট্ট একটা মাথা, মাথায় দেখেন যে এটা বানানো বা হিট দেওয়া মুন্ডির কাম বাদে নাই আমার কাছে। আর অনেক ডেয়ারি ফার্ম মুন্ডি নিয়ে আসে, সেটা মুন্ডি হতে হবে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি হইতে হবে। মুন্ডিটার ফ্রেমটা দেখান, তার মাজাটা দেখান, মাথা থেকে মাজার শেপটুকু দেখান, আর পাগুলা দেখান যে কি মোটা মোটা পাও। আচ্ছা, উলান পালানটা দেখেন। তারপরে মুন্ডির চমক আছে দেখি, এই দেখেন মুন্ডির উলান দেখেন, দেখছেন মুন্ডিটার উলানটা কি? এই উলান ভালো আছে, নিপেল চারটা দেখছেন। দেখতে হবে, উলান দেখতে হবে। এটা টাকার জিনিস, একটা মানুষ নেবে আশার দ্বারাই নেবে। যদি এরকম যদি জিনিস মুন্ডির 35 লিটার 40 লিটার কোথায় থেকে দুধ আসে, এই যেরকম ইন্ডিয়া রাজস্থানী মুন্ডির থেকে যে এসব দুধ আসতে হবে। ছোট্ট মাথা ভাই, এই যে এক বিদ্যা মাথা আছে, এক বিদ্যা মাথা। দর্শক, এরা মুন্ডি আমার মনে হয় না যে লাইফে কেউ দেখাইতে পারছে। রনি ভাই, 1 নম্বরের বকনার দাম কেমন রাখছেন? এটার ফিক্সড দাম পড়ে 75,000 টাকা, কারণ জিনিসের সাথে দামের হিসাব করতে হবে না, ঠিক আছে। আমার কাছে দাম বেশি, দর্শক মনে করে যে রনি ভাইয়ের কাছে দাম বেশি। আরে মিয়া, দাম বেশি, আগে জিনিসটা দেখো মিয়া, যে এই জিনিস তুমি কই পাবা। আমরা যে নিয়ে আসি, এত মেহনত করে যে দর্শকের জন্য নিয়ে আসি, দর্শক বলে দাম বেশি। দাম বেশি হলে নেওয়া লাগবে না, জিনিস একটা নিতে হবে। জীবনে একটা গরু লালন পালন করে দেখেন, 10টা করা লাগবে না। আমি আজ 3টা গরু নিয়ে আসি, 3টা গরু আজ দেখাবো দর্শকদের সে জিনিসটা কি। তাহলে 1 নম্বর বকনার দাম 75,000 টাকা, ফিক্স 75,000 টাকা দাম ভাই। দেখছেন 2 নম্বর বকনা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা। এটা ভাই, এটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান একটা মুন্ডি বাচ্চা ভাই, রানী মুন্ডি যাকে বলা হয়। এর ঠোঁটটা দেখেন, আর এই দেখেন যে ইন্ডিয়ার যে যে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমার বাংলাদেশে সচরাচর কোথাও পাওয়া যাবে না। যে গরুর যে লকের যে সিস্টেমটা, এটা কোথাও পাওয়া যাবে না আর বাংলাদেশে। আমি যেমনি কিনছি সেমনি নিয়ে আসি, সব ইন্ডিয়ান মুন্ডিগুলো, বর্ডার ক্রস মুন্ডি। মুন্ডিটা ঠোঁটটা দেখেন, এই যে মাথার ঝুঁটিটা দেখান দর্শকদের, এই যে মাথাটা দেখেন। আমি বলছিলাম না যে ভাই এক বিদ্যা 4 আঙ্গুল করে মাথা, এই দেখেন ঝুঁটি খোপা দেখেন, আর এই যে মাথাটা ঠোঁটটা দেখেন দর্শকদের। তাহলে পিওর মুন্ডি, হ্যাঁ, অরিজিনাল মুন্ডি ভাই। আর এর বডিটা দেখেন দর্শকদের, যে এমন বডি গ্রোথের গরু আর কোথাও দেখছে কিনা সন্দেহ আছে। মুন্ডিটার গ্রোথটা দেখান, যে এমন মুন্ডি সচরাচর কোনো ডেইরি ফার্ম দেখাইতে পারছে কিনা। আমি এই মুন্ডি থেকে চ্যালেঞ্জ করলাম, এই মুন্ডি নিয়ে চ্যালেঞ্জ করলাম। দেখাক এই মুন্ডি, দর্শক দেখুক মুন্ডি। আচ্ছা, উলান পালানটা দেখেন তো। আচ্ছা, উলান পালানটা দেখায় দর্শকদের। উলানটা দেখেন, হ্যাঁ, 4টা নিপল দেখেন, 4 জায়গা আছে ভাই। উলানের জায়গাটা কি দেখেন, উলানটা কত বড়, ধরে দেখানো লাগবে না গরুর উলান, যে সে জিনিস এটা। রনি ভাই, এই 2 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস বয়স আছে ভাই, 10 মাস প্লাস বয়স। তার গ্রোথটা আসছে কি দেখেন, একটা হাই গ্রোথের গরু, মানে যে গরু হয় না ভাই। এরা যদি বলে যে, দর্শক ভাই যদি বলে যে 100% কিনা, 100%-এর ভিতরে 100% এটা একটা জাত গরু, পার্সেন্টটা কমতি নাই। এটার ফিক্সড দাম পড়বে হচ্ছে 1,36,000 টাকা ভাই। 2 নম্বর বকনার দাম ফিক্সড 1,36,000, 1,36,000 টাকা ভাই। এর একটা জিনিস আছে দেখান, যে আসলে যে অধিক দুধের গাভীগুলোর যে একটা সিমটমে যে দুধের যে ভ্যানগুলা, সেই ভ্যানটা আমি দেখাই দর্শকদের। এর যে দুধের যে ভ্যানটা আছে দেখান দর্শকদের, এই দেখেন, দেখছেন দুধের ভ্যানগুলা কি, টাকা কার ভিতরে দিবে দর্শক, আর কি লালন পালন করবে সেটাকে দেখতে হবে। তাহলে 2 নম্বর বকনার দাম চালান 1,36,000, 1,36,000 টাকা ফিক্স রেট ভাই। এটা দেখছেন 3 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন।
রনি ভাই 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা ভাই ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এটা দর্শক দেখছে কিনা এর আগে আমার মনে হয় সন্দেহ আছে যে আসলে যে এই তিন মুন্ডিগুলা খুব কষ্টটা সংগ্রহ করে নেওয়া, সেটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এই মুন্ডির মাথাটা দেখান, এর খোপাটা দেখান দর্শকদের, এই দেখেন এর ঝুটিটা দেখান, দেখছেন মাথার খোপাটা কত সুন্দর খোপা, ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলো সাদা, রেড কালার আছে জায়গায় জায়গায়, মাথাটা রেড কালার আছে। এটার বয়স কেমন হবে? এটার বয়সও ভাই আপনার 10 মাস প্লাস। দেখি উলান পালানটা। এটার উলান পালানটা খুব সুন্দর উলান দিয়েছে আল্লাহ পাক, দেখেন দেখছেন এর উলানটা কি, দেখেন মুন্ডির যে উলান সেই উলানের এমন উলান থাকতে হবে, এই দেখেন চারটা নিপুল এবং উলানের জায়গাটা দেখছেন হিউজ পরিমাণ জায়গা। আর গোটার মাজাটা কি গরুটার, আর কি বিগ সাইজ গরু না একটা। তাহলে এটার বয়স বললেন? এটার বয়স 10 মাস প্লাস আছে বয়স, বেশ লম্বা চড় আছে। হ্যাঁ। রনি ভাই 3 নম্বর এটার দাম কেমন রাখছেন? এটার ফিক্সড দাম পড়বে ভাই 1,25,000 টাকা। এটা জাত দেখে টাকা দিবে দর্শক। দর্শক তো কমেন্ট করতে তো খুব ভালো পারে যে ভাই টাকা গাছের পাতা নাকি, টাকা যেমন গাছের পাতা না, গরুও মাংনা না, ঠিক আছে। গরু জাত দেখে গরু নিতে হবে, একটা গরু লালন পালন করে দেখেন। বছরের দাম ফিক্সড 1,25,000। 1,25,000 টাকা ফিক্সড দাম ভাই। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে দর্শক তো বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন জাতের গরুগুলো দেখছে, তো দেখাক যে এমন কোনো গরু দর্শক দেখছে কি না। দর্শকের যদি আমরা জিনিসটা যদি লিগেল একটা জিনিস বর্ডার ক্রস করে যদি আমরা যদি গরু মন্ডিগুলো বা বিভিন্ন গরুগুলো যদি দর্শকের কাছে নিয়ে আসি, দর্শকের কাছে দামটা আমরা বলি, আমরা কিন্তু ফিক্স সীমিত লাভে দামগুলো বলি, আমরা ফিক্স রেট করি সীমিত লাভে। দর্শকের কাছে দামটা বেশি হয়ে যায়, বেশি হয়ে এসে আমাদের কাছ থেকে বেশি হওয়ার পরে তারা নিয়ে যায় মনে করেন যে বানানো ইট দেওয়া মন্ডি বা মানে বিভিন্ন হলস্টাইন ফ্রিজিয়ানগুলো নিয়ে যায়, তখন আবার বলে যে ভাই এগুলো আমরা প্রতারিত হয়েছি কেন। তো আপনারা জাতমান দেখে একটা জিনিস ক্রয় করেন, ভালো জিনিসের দামটা আজীবনই বেশি, সেটা আমার কাছে না, সেটা এমন কোনো ডেয়ারি ফার্ম নাই, কারোর বাপের ঘরের সম্পত্তি না এটা, বা আবাদ করার জিনিস না যে আপনাকে মাংনা দিয়ে দিবে বা কম দামে দিয়ে দিবে, সবারই কেনা জিনিস। তো আল্লাহর রহমতে আমি যে গরুগুলো দেখাইছি বেশি না, এই গরুগুলো যদি কেউ একটা করে যদি লালন পালন করে তার ভবিষ্যৎ আছে, আর যেটা ভবিষ্যৎ আছে সেই গরুগুলোর আজীবনের দামটা বেশি। বেশি কথা দর্শকদের বলবো না, দর্শকদের একটা কথাই বলবো, যেখান থেকে নিক জাতমানগুলো দেখে গরুটা কিনুক।